সবাইকে নমস্কার। গোপালগঞ্জ অনলাইন স্কুল আয়োজিত সকল আয়োজকদের প্রতি আমার গভীর শ্রদ্ধা এবং সকল শিক্ষার্থীদের প্রতি রইল আমার প্রাণঢালা ভালোবাসা ও শুভেচ্ছা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি আশা করি অবশ্যই তোমরা ভালো আছো। তো পরম করুণাময়ের কৃপায় আমিও খুব ভালো আছি। তো ছোট্ট সোনামণিরা, এই করোনাকালীন সময়ে তোমরা বিনা প্রয়োজনে কেউ বাহিরে যাবে না। তো বাহিরে গেলে কি করবে? অবশ্যই মুখে মাস্ক ব্যবহার করবে, আর কি করবে? সাবান দিয়ে নিয়মিত হাত ধোবে। তো বন্ধুরা, তোমরা এই সময় সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এবং বেশি বেশি পুষ্টিকর খাবার খাবে। তো বন্ধুরা, এখন আমি আমার পরিচয়টা একটু দিয়ে নেই। আমি স্মৃতি দাস, সহকারী শিক্ষক, 161 নং পাটিকেল বাড়ি নিত্যানন্দ সরকারি প্রাথমিক বিদ্যালয়, মুকসুদপুর, গোপালগঞ্জ। তো ছোট্ট সোনামণিরা, আমি এখন 4th শ্রেণীর বাংলা বিষয়ের উপর একটি পাঠ তোমাদের সাথে। তো আমরা একটু মজা করে নিই। এখন আমি একটু বিশ্বসঙ্গীত পরিবেশন করছি। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন, ওহো বুকের গভীরে আমরা জেনেছি। ওহো বুকের গভীরে আমরা জেনেছি, আমরা করব জয় একদিন। We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, oh, deep in my heart, we do believe that we shall overcome someday. আমাদের নেই কোনো ভয়, আমাদের নেই কোনো ভয়, আমাদের নেই কোনো ভয় আজকে, ওহো বুকের গভীরে আমরা জেনেছি, আমরা করব জয় একদিন। We are not afraid, we are not afraid, we are not afraid today. Oh, deep in my heart, oh, deep in my heart, we do believe that আমরা করব জয় একদিন। তো সোনা বন্ধুরা, এখন তোমরা বই খাতা খাতা কলম নিয়ে অবশ্যই প্রস্তুত আছো। তো আমি পাঠে যাচ্ছি, তোমরা পাঠে মনোযোগ দাও। ছোট্ট সোনামণিরা, দেখো তো, এই যে একটা ছবি, এই ছবিটা একটা ছবি। এই ছবিটা দেখো তো সোনামণিরা, তোমরা আগে কখনো দেখেছো কিনা? তোমরা একটু চিন্তা করো, একটু ভেবে দেখো তো, এই ছবিটা তোমরা কোথায় দেখেছিলে? অবশ্যই তোমরা দেখেছো। কোথায় মনে পড়ছে? শিশু শ্রেণীর বাংলা বইয়ের প্রথম পেজেই তোমরা এই ছবিটা দেখেছো। আরো কোথায় দেখেছো সোনামণিরা? আমাদের স্কুলের অফিস কক্ষেও এই ছবিটা দেখেছো। ইনি হচ্ছেন অতি সুপরিচিত চেনা একটা জাতির স্থপতি ও জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। শেখ মুজিবুর রহমানকে ওনার বাবা শেখ লুৎফর রহমান ছোট্টবেলায় খোকা নামে ডাকতেন। তো শিক্ষার্থী বন্ধুরা,
আজ আমাদের পাঠ শিরোনামটা কি? পাঠ শিরোনাম হচ্ছে বাংলার খোকা। বাংলার খোকা। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা খাতায় পাঠ্যাংশটা লিখে নাও, বাংলার খোকা। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বাংলা বইয়ের 14 পৃষ্ঠা বের করো। আমি তোমাদের সামনে বাংলার খোকা পাঠের প্রথম বাবা শেখ লুৎফর রহমান নাম রাখলেন খোকা। খোকা প্রথম পুত্র সন্তানের নাম রাখা হয় খোকা। বড় হয় এই খোকা, পায়ে হেঁটে স্কুলে যায়, দু চোখ মেলে মাঠ ঘাট পথ প্রান্তর সোনালী ধানের ক্ষেত, চোখ জুড়িয়ে যায় তার। যত বড় হয় খোকা, তত তার বন্ধুর সংখ্যা, গায়ের অনেক ছেলের সঙ্গে তার যোগাযোগ নিবিড় হয়। নিয়ে বলে, মা ওদের খেতে দাও। মা আনন্দের সঙ্গে ছেলের বন্ধুদের খেতে দেন। মা হাসি মুখে ছেলের আবদার পূরণ করেন। তো ছোট্ট সোনামণিরা, আমি আমাদের বাংলার খোকা থেকে যে পাঠ্যাংশটা তোমাদের পড়ে, তো এখান থেকে আজ আমরা কি কি শিখব তা আমি একটু আলোচনা করে নিই। 1920 সালের 17ই, তো 17ই মার্চে মনে আছে শিক্ষার্থীরা, প্রতি বছর আমাদের স্কুলে এই 17ই মার্চে কেক কাটা হয়। আর আমরা কি করি, প্রতিযোগিতা, তাদের নাম রাখেন খোকা। তো পায়ে হেঁটে খোকা স্কুলে যায়, দু চোখ মেলে কি দেখে, মাঠ ঘাট পথ প্রান্তর সোনালী ধানের ক্ষেত, এগুলো দেখে খোকা কি করে, চোখ জুড়িয়ে যায়। যত বড় হয় খোকা, ততই তার বন্ধু বান্ধবের সংখ্যা বাড়তেই থাকে। তো গ্রামের অনেক ছেলেদের সঙ্গে তার যোগাযোগ। তো ছোটবেলা থেকেই এই খোকা সহপাঠীদের সাথে আন্তরিকভাবে যোগাযোগ করতেন, মিশতেন, ছোটাছুটি ঘোরাঘুরি করতেন। ছোটবেলা থেকেই তার ভিতরে একটা সহযোগিতা, সহমর্মিতা ভাব, সচেতনতা বোধ দেখা যেত। তো ছোট বন্ধুরা, এই শেখ মুজিবুর রহমান কি করতেন, বন্ধুদের প্রায় বাড়িতে নিয়ে আসতেন। বাড়িতে নিয়ে এসে মাকে বলতেন, মা ওদের খেতে দাও। তো ওনার মা কি করতেন, ওনার মা ওই বন্ধুদের আনন্দের সঙ্গে খেতে দিতেন। আবার ছেলে অনেকগুলো বায়না করত, যত বায়না করত সব আবদার মা নির্দ্বিধায় পূরণ করত। তো ছোট সোনামণিরা, এই যে খোকা, বাংলার খোকা, ইনি কত সালে জন্মগ্রহণ করেন, 1920 সালের 17ই মার্চ। কোথায় জন্মগ্রহণ করেন, আমাদের এই গোপালগঞ্জ টুঙ্গিপাড়া গ্রামে শেখ পরিবারে জন্মগ্রহণ করেন। এখন যদি বলি ওনার বাবার নাম কি, শেখ লুৎফর রহমান। তো ওনার ছোটবেলায় সবাই ওনাকে খোকা বলে ডাকতেন। তো সোনামণিরা, এই খোকার কি কি দেখে চোখ জুড়িয়ে যায়, দেখো, মাঠ ঘাট পথ প্রান্তর সোনালী ধানের ক্ষেত, এগুলো দেখে খোকার মন জুড়িয়ে যেত, চোখ জুড়িয়ে যেত। তো এই খোকার অনেক বন্ধু বান্ধব জুটে গেল। মানে ওই ছোটবেলা থেকেই সে বন্ধুদের সাথে মিশতো, হাসতো, খেলতো, বন্ধুদের নিয়ে আসতো, বন্ধুদের বাসায় নিয়ে এনে খাবার দিত, মা সেই আবদারগুলো পূরণ করত। তো সোনামণিরা,
আমরা এই যে পাঠ্যাংশ থেকে যেটুক শিখলাম বা জানলাম, এখানে দেখো তো তোমরা, এখানে নতুন শব্দ কি কি আছে? নতুন শব্দ দেখতে পাও কি না? দেখো তো সোনামণিরা, অবশ্যই আছে নতুন শব্দ, না? দেখো নতুন শব্দ কি আছে? নতুন শব্দ পথ প্রান্তর। তো আমরা বোর্ডে লিখে নেই, পথ প্রান্তর। পথ পথ প্রান্তর। আর কি দেখতে পাচ্ছি নতুন শব্দ? আবদার। আবদার। তো আমরা নতুন শব্দ কি কি পেয়েছি? পথ প্রান্তর, আবদার। তো পথ প্রান্তর শব্দের অর্থ কি? পথের পাশ। পথের পাশ। পথের পাশ, বা আরেকটাও আমরা দিতে পারি রাস্তার শেষ সীমা। পথের পাশ বা রাস্তার শেষ সীমা। আবদার শব্দের অর্থ কি? আবদার শব্দের অর্থ হচ্ছে বায়না। আবদার শব্দের অর্থ কি? বায়না। তো ছোট্ট সোনামণিরা, আমরা দুটো নতুন শব্দ পেয়েছি। কি কি? পথ প্রান্তর। পথ প্রান্তর শব্দের অর্থ কি? পথের পাশ। পথ প্রান্তর শব্দের অর্থ কি? পথের পাশ। আর একটা কি পেয়েছি আমরা? আবদার। আবদার শব্দের অর্থ কি? বায়না। তো আমরা এখানে দুটো নতুন শব্দ পেয়েছি, পথ প্রান্তর, আবদার। পথ প্রান্তর শব্দের অর্থ কি? পথের পাশ। আবদার শব্দের অর্থ কি? বায়না। সোনামণিরা, তোমরা লিখে নিছো তো? এখন দেখো তো, এখানে আমরা বিপরীত শব্দ দেখতে পাচ্ছি কিনা, কিছু শব্দ খুঁজে বের করি যেখান থেকে আমরা বিপরীত শব্দ নিতে পারি। আদর। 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 আদর একটা শব্দ। এই আদর শব্দটার বিপরীত শব্দ কি? আদর শব্দের বিপরীত শব্দ হচ্ছে অনাদর, তাই না সোনামণিরা? আদর, অনাদর। অনাদর। এখন দেখো বন্ধু শব্দটা পেয়েছি। বন্ধু। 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 বন্ধু এর বিপরীত শব্দ কি? শত্রু। বন্ধু এর বিপরীত শব্দ কি? শত্রু। এখন আরেকটা আছে, দেখো তো, আনন্দ। আনন্দ। আনন্দ শব্দের বিপরীত শব্দ কি? নিরানন্দ। নিরানন্দ। তো ছোট্ট সোনামণিরা, আমরা বিপরীত শব্দ কি কি পেয়েছি? আদর, অনাদর, বন্ধু, শত্রু, আনন্দ, নিরানন্দ। তো এবার আমরা কি করব? যুক্ত বর্ণে যাব। যুক্ত বর্ণ। যুক্ত বর্ণের কথা অবশ্যই তোমরা আগে জেনেছো। যুক্ত বর্ণ সম্পর্কে প্রথম শ্রেণীতে জেনেছো, দ্বিতীয় শ্রেণীতে জেনেছো ও তৃতীয় শ্রেণীতেও জেনেছো। ছোট্ট সোনামণিরা, দেখো তো, আমি যুক্ত বর্ণের একটা চার্ট তৈরি করেছি। এখানে যুক্ত বর্ণ ভেঙে নতুন শব্দ তৈরি করি এবং একটি করে বাক্য তৈরি করি। তো আমার এই পাঠ্যাংশ থেকে কি কি যুক্ত বর্ণ আছে দেখো তো? গোপালগঞ্জ, টুনিপাড়া, গ্রাম, প্রায়, সন্তান, বন্ধু, আনন্দ। তো ছোট্ট সোনামণিরা,
এই গঞ্জ, ইওই জ, ইওই জ যুক্তবর্ণকে আমরা ভেঙেছি ইও জ। তো এই ইওই জ দিয়ে আমরা একটি নতুন শব্দ তৈরি করছি, কি রঞ্জিত। তো রঞ্জিত শব্দ দিয়ে এখন আমরা একটা বাক্য করতে পারি ইজিলি। তাহলে রঞ্জিত শব্দের বাক্য তৈরি হচ্ছে, আমার ছোট ভাইয়ের নাম রঞ্জিত। বুঝতে পারছো সোনামণিরা? তো টুঙ্গিপাড়া, দেখো এখানে টুঙ্গিপাড়া শব্দের ভিতরে যুক্তবর্ণটা কোনটা? উমো গ, উময় গ। তো এটারে ভেঙে কি হয়েছে? উমো গ। তো এই উময় গ এর নতুন একটা শব্দ হচ্ছে সঙ্গ। এই সঙ্গ শব্দ দিয়ে কি করব আমরা? বাক্য তৈরি করব, অসৎ সঙ্গ ত্যাগ করো। তো গ্রাম, গয় রফলা, গ্রাম গ রফলা। এই গয় রফলা দিয়ে আমরা একটা কি করব? আমরা নতুন একটা শব্দ তৈরি করছি গ্রহ। গ্রহ দিয়ে বাক্য তৈরি করবো। সৌরজগতের 8টি গ্রহ আছে প্রায়, পয় রফলা, প রফলা। এ দিয়ে নতুন শব্দ প্রদীপ। প্রদীপ খুব ভালো ছেলে। তো সন্তান, নয় তো শান্ত, ছেলেটি খুব শান্ত। বন্ধু, নয় ধ, নতুন শব্দ গন্ধ, ফুলের গন্ধ মানুষকে মুগ্ধ করে তোলে। আনন্দ, নয় দ, পছন্দ, আমি গান পছন্দ করি। তো ছোট্ট সোনামণিরা, যুক্তবর্ণ তোমরা বুঝতে পেরেছ কিভাবে ভাঙতে হবে, কিভাবে নতুন শব্দ তৈরি করতে হবে, কিভাবে এই নতুন শব্দ দিয়ে একটু করে বাক্য তৈরি করতে হবে। তো সোনামণিরা, এখন আমি তোমাদের বাড়ির কাজ দিচ্ছি, তোমরা খাতা কলম নিয়ে প্রস্তুত থাকো। বাড়ির কাজ তোমরা পরবর্তী ক্লাসে আমাকে দেখাবে, কেমন? বাড়ির কাজ, কোথায় এবং কত সালে খোকার জন্ম হয়? কোথায় এবং কত সালে খোকার জন্ম হয়? কি কি দেখে খোকার চোখ জুড়িয়ে যায়? কি কি দেখে খোকার চোখ জুড়িয়ে যায়? গ নম্বরের প্রশ্ন, বন্ধুদের বাসায় এনে বাসায় এনে খোকা মায়ের কাছে কি আবদার করে? বাসায় এনে খোকা মায়ের কাছে কি আবদার করে? কি আবদার করে? ছোট্ট সোনামণিরা, এই বাড়ির কাজ তোমাদের 3টি প্রশ্ন দিলাম। দেখো তো কি কি, কোথায় এবং কত সালে খোকার জন্ম হয়? কি কি দেখে খোকার চোখ জুড়িয়ে যায়? বন্ধুদের বাসায় এনে খোকা মায়ের কাছে কি আবদার করে? তো ছোট্ট সোনামণিরা, এই যে আমি 3টে প্রশ্ন বাড়ির কাজ দিলাম, পরবর্তী পাঠে আমি এই বাড়ির কাজ দেখে নিব এবং সহযোগিতা করব। তো ছোট্ট সোনামণিরা, এখন এই করোনাকালীন সময়ে তোমাদের যেহেতু পড়াশোনায় অনেক ব্যাঘাত ঘটেছে,
তোমরা ঘরে বসে শিখি কার্যক্রমে প্রত্যেকেই টেলিভিশন এবং এই অনলাইনের মাধ্যমে যে ক্লাসগুলো হয় অবশ্যই তোমরা সেগুলো দেখে নিবে। তো সোনামণিরা, শুভকামনা মঙ্গল কামনা করে আমি শেষ করছি। দেখা হবে।